এই তার আর স্ক্রু দিয়ে কি পানি গরম করা সম্ভব? এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। প্রথমে 1 গ্লাস পানি নিয়ে নিব, এরপর তারের তামা বের করে নিব। এখন স্ক্রু দুটিতে তার লাগিয়ে নিব। এরপর আইসক্রিম স্টিকে সুতা দিয়ে বেঁধে দিলেই হয়ে যাবে। এই স্ক্রুটা পানিতে দিয়ে 220 ভোল্ট ইনপুট করে দিলেই হয়ে যাবে। দেখছি পানি থেকে বুদবুদ এবং ধোঁয়া বের হচ্ছে, তার মানে এটি কাজ করে। এটি খুব বিপজ্জনক ছিল, তাই কেউ বাড়িতে ট্রাই করবেন না।